কি বলবো, ভিউটা দেখুন, নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছি না। আর এটা হচ্ছে পাতারিয়া পাহাড়ের একদম গহীন জঙ্গলে। আসলে বড়লেখা কিংবা মৌলভীবাজার বা সিলেট অঞ্চলে যারা আছেন তারা হয়তো পাতারিয়া পাহাড়ের নাম শুনেছেন, কিন্তু এরকম সৌন্দর্য কেউ হয়তো দেখেননি এবং দেখার সুযোগও হয়তো হয়নি। দেখুন রে ভাই, কি ভিউ, অসাধারণ। এখন যে জায়গায় বসে আছি সেখানে এরকম বসে অনায়াসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমরা যদি সবাই সম্মতি জ্ঞাপন করি, চাইলে এখানে রাত্রি যাপনও করা যায়, কিন্তু পারবো না। বাড়িতে বউ বাচ্চা আছে, কালকে অফিস করতে হবে, সবকিছু মিলিয়ে এটা সম্ভব না। তবে এখানে রাত্রি যাপন করলে